খেড়ামারা সাবস্টেশন দিয়ে ভারত থেকে 300 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু ভিডিও কনফারেন্সে উদ্বোধন দুদেশের প্রধানমন্ত্রীর বেগম জিয়ার মুক্তি ছাড়া নির্বাচন হতে দেবে না বিএনপি ঘোষণা দলের শীর্ষ নেতাদের কারামুক্তির দাবিতে মানববন্ধন পরিণত হলো সমাবেশে বেগম জিয়ার মামলা রাজনৈতিক নয় তার মুক্তি আদালতের উপর নির্ভর করছে বললেন আওয়ামী লীগ নেতারা হতাশায় পড়ে বিএনপি মিথ্যাচার করছে বলে মন্তব্য অক্টোবরের পর যে কোনো দিন তফসিল জানালেন ইসি সচিব 25 সেপ্টেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে পৌঁছে যাবে ভোটার তালিকা এবং জাতীয় নির্বাচনের আগেই বড় ধরনের নাশকতার পরিকল্পনা জামায়াত শিবিরের তথ্য পুলিশের সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধে সতর্ক বিজিবি সময় সংবাদের সঙ্গে আছি আমি পারবিতা হিম বিআরপি কেবল অন্যতম বিশ্বে বাংলাদেশের শীর্ষে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কুষ্টিয়ার ভেড়ামারা দিয়ে 500 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন এবং বাংলাদেশ রেলওয়ের কুলাউড়া শাহবাজপুর সেকশন পুনর্বাসন এবং আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেল সংযোগ প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করলেন ভারত ও বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে May I now invite the Prime Minister of Bangladesh and Prime Minister Modi ji to jointly unveil the e-plaque for the commencement to rehabilitate the Kolora Shahbazpur section of Bangladesh Railway. Excellencies, ladies and gentlemen, we will now see a short video on the two railway projects which have just been inaugurated. A safe and dynamic transportation system is the first and foremost precondition for sustainable development of a country. Bangabandhu Sheikh Mujibur Rahman, father of the nation, started restore and rebuilding of our railway system that was destructed during the Liberation War of 1971. Honorable Prime Minister Sheikh Hasina also paved the same path for streamlining and modernization of the railway, the trusted mode of transport. Her dream goes in parallel with the speed of bullet train to build a new era of railway for the country. Podda Bridge, the dream of the nation, has been already visible along with the provision of railway. Newly built second railway bridges built over the rivers Meghna and Titash under Indian funding assistance represents that reality. Bangladesh Railway, gaining trust of the people, has laid remarkable milestones. In addition, several numbers of passenger coaches and engines have been added to its fleet. Maitri Express and Bandhun are running full with success across Indo-Bangladesh border. Two projects, rehabilitation of Kulaura-Shahbazpur section and construction of a new dual-gauge railway link between Akhaura and Agartala are going to open new horizon of success in expansion of Bangladesh Railway. As a result of visionary effort of the present government of Bangladesh, the historical Kulaura-Shahbazpur railway section is going to be rehabilitated into broad gauge under Indian line of credit. Construction of a new dual gauge railway link between Akhaura and Agartala will open added cross-border facility between Bangladesh and India. The project is being implemented under grant of India. The two being bright souvenirs of trusted friendship between India and Bangladesh will unveil new milestone in the sphere of development of Bangladesh Railway. On this auspicious day of inauguration of construction work of both the projects, we thank and congratulate the Honorable Prime Minister of India, Sri Narendra Modi, and the Honorable Prime Minister of Bangladesh, Sheikh Hasina. Ladies and gentlemen, it is now my pleasure and privilege to request Her Excellency Sheikh Hasina, the Honorable Prime Minister of Bangladesh, to share her thoughts on this occasion. Bismillah ar-Rahman ar-Rahim. Bharatir Manobar Pradhan Mantri Sri Narendra Modi, Pashchim Bangla Mananiya Mukhya Mantri Srimati Mamata Bandyopadhyay, Tripura Mananiya Mukhya Mantri Sri Biplab Kumar Deb
এবং আমার বাংলাদেশের বিদেশ মন্ত্রী জনাব মাহমুদ আলী, ভারতের বিদেশ মন্ত্রী শ্রীমতী সুষমা স্বরাজ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বহরমপুর ভেড়ামারা আন্তঃসংযোগের মাধ্যমে ভারত থেকে আরও অতিরিক্ত 500 মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে আমদানির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে আপনাদের সঙ্গে যোগ দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। একই সঙ্গে ভারতের আগরতলা থেকে বাংলাদেশের আখাউড়া পর্যন্ত রেল সংযোগের ভিত্তিফলক এবং বাংলাদেশ রেলওয়ে কুলাউড়া শাহবাজপুর বিভাগের পুনর্বাসন কাজের উদ্বোধন অনুষ্ঠানেও আপনাকে স্বাগত জানাচ্ছি। বহু বছর ধরে আমাদের মধ্যে বিদ্যমান পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধাবোধ এবং সুনামের কারণে আমাদের সম্পর্ক আজ পরিপক্কতা লাভ করেছে। আমি বিশ্বাস করি আমাদের এই সম্পর্ক বিশ্বের অন্যান্য অংশের জন্য একটা রোল মডেল হিসেবে গণ্য হবে। আমরা দুই প্রতিবেশী দেশ একটা সুসম্পর্ক বজায় রেখেছি। এই সুসম্পর্ক আমাদের দৃঢ় আস্থার সঙ্গে পারস্পরিক সমৃদ্ধির পথে এগিয়ে নিতে সাহায্য করছে, যাতে আমাদের জনগণই, দুই দেশের জনগণই লাভবান হচ্ছে। আমি এই সুযোগে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আমাদের উন্নয়নে সমর্থন দানের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারত সরকার এবং ভারতবাসী আমাদের যে সহযোগিতা করেছিলেন, যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, আমরা তা সবসময় কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। এটা আমাদের সম্পর্কের ক্ষেত্রে চিরদিনই একটি মাইল ফলক হিসেবে বজায় থাকবে। সাম্প্রতিক বছরগুলোতে ব্যবসা বাণিজ্য, বিদ্যুৎ ও জ্বালানি, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন এবং জনগণের মধ্যে যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে আমাদের দু দেশের মধ্যে প্রভূত অগ্রগতি সাধিত হয়েছে। ব্লু ইকোনমি, সামুদ্রিক সহযোগিতা, পারমাণবিক শক্তি, সাইবার নিরাপত্তা, মহাকাশ গবেষণার মতো নতুন নতুন ক্ষেত্রগুলোতেও আজ আমরা কাজ শুরু করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, বিদ্যুৎ খাতে আমাদের দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষীয় সহযোগিতার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। বর্তমানে ভারত থেকে আমরা 660 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি। ভারত থেকে আরও 3000 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবার উদ্যোগ আমরা নিয়েছি এবং আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা গত 9.5 বছরে 3200 মেগাওয়াট থেকে 20,000 মেগাওয়াটে উন্নীত হয়েছে। আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যে তিনি বলেছেন আমাদের আরও 1000 মেগাওয়াট বিদ্যুৎ দেবেন। আমি আশা করি ভারতের প্রধানমন্ত্রী মোদীজি আপনি এ ব্যাপারে নিশ্চয়ই সম্মতি দেবেন। আমরা 13,690 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন আরও 55টি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছি। তবে আমাদের উচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখার জন্য আরও অনেক বিদ্যুৎ প্রয়োজন। এই জন্য আমরা আঞ্চলিক সহযোগিতা কাঠামোর অধীনে 2041 সালের মধ্যে প্রতিবেশী দেশগুলো থেকে 9000 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির পরিকল্পনা করছি। আমি আশা করি এ লক্ষ্য অর্জনে ভারত আমাদের পাশে থাকবে। রেলওয়ে খাতেও আমাদের দুই দেশের মধ্যে সহযোগিতা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের এবং ভারতের মধ্যে মালামাল পরিবহনের জন্য আমরা 1965 পূর্ব রেল সংযোগ পুনরায় চালু করার জন্য কাজ করে যাচ্ছি। আমি আশা করি আমরা শীঘ্রই লাইন অফ ক্রেডিটের আওতায় ভারতীয় অর্থায়নে যৌথভাবে ঢাকা ও টঙ্গীর মধ্যে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গ্যাস রেল লাইন এবং টঙ্গী ও জয়দেবপুরের মধ্যে ডুয়েল গ্যাসের ট্র্যাক নির্মাণের ভিত্তিফলক স্থাপন করতে পারব। ভারত বাংলাদেশের বন্ধুত্ব চিরস্থায়ী হোক সেটাই চাই, যার ফলে দুদেশ আরও একসঙ্গে কাজ করে দুদেশের জনগণের উন্নতি সাধন করতে পারে। সম্মানিত সুধী, আমি নিশ্চিত যে আমাদের যৌথ প্রচেষ্টার এ ধরনের অনেক সাফল্য গাথা আগামীতে আমাদের সামনে উপস্থিত হবে, যা আমরা উদযাপন করতে পারব। ইতিমধ্যে আমাদের স্থল সীমানা অর্থাৎ ল্যান্ড বাউন্ডারি সমস্যার সমাধান হয়েছে। ভারতবাসীকে আমি সব আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভারতের পার্লামেন্টের সদস্য সকলে এক হয়ে এই
স্থল সীমানা চুক্তি বাস্তবায়নে সহযোগিতা করেছেন এবং ভারত বোধহয় বাংলাদেশের বিষয় সবসময় যে ঐক্যবদ্ধ হয় দলমত নির্বিশেষে এটাই প্রমাণ হয়েছে। কাজে সেজন্য ভারতের পার্লামেন্টের সকল সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য সমস্যাগুলিও আমরা সমাধান করতে সক্ষম হয়েছি, কাজে আমরা আশা করি আমাদের এই বন্ধুত্ব অটুট থাকবে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে আমি আশা করি যে আমরা এই দুই দেশের জনগণের সামনে আরও অনেক অনেক নতুন মানে সহযোগিতার ক্ষেত্র বাস্তবায়ন করে তাদের সামনে উপস্থিত হতে পারব। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং মাননীয় ভারতের প্রধানমন্ত্রী মোদিজি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। খুব ভালো লাগছে আপনাদেরকে দেখতে পেয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ ভারত মৈত্রী দীর্ঘজীবী হোক। Thank you, Madam Prime Minister. It is now my honor to request Prime Minister Narendra Modi ji to address us. Your Excellency Sheikh Hasina ji, Prime Minister of Bangladesh, Bharat ke aur Bangladesh ke videsh mantri ji, Sushri Mamata Banerjee, Chief Minister of West Bengal, Sri Biplab Kumar Dev ji, Chief Minister of Tripura, I prashoron এর সাথে যুক্ত সকলকে বিশেষভাবে আমার বাংলাদেশের ভাই ও বোনদের নমস্কার। কুছ দিন পহলে কাঠমান্ডু মে বিমস্টেক শিখর সম্মেলন কে সময় শেখ হাসিনা জি সে মুলাকাত করনে কা অবসর মিলা থা। উসসে পহলে ভি हम मई में शांति निकेतन में और अप्रैल में कॉमनवेल्थ समिट के समय लंदन में भी मिले थे और मुझे प्रसन्नता है कि आज वीडियो कॉन्फ्रेंस के माध्यम से आपसे एक बार फिर रूबरू होने का अवसर मिला है। मैंने पहले भी कई बार कहा है कि पड़ोसी देशों के लीडर्स के साथ पड़ोसी जैसे ही संबंध होने चाहिए। जब मन किया तो बात होनी चाहिए, जब चाहे विजिट होने चाहिए। इन सब विषयों पर हमें प्रोटोकॉल के बंधन में नहीं रहना चाहिए और यह निकटता प्रधानमंत्री शेख हसीना जी के साथ मेरे संपर्क में साफ साफ दिखाई देती है। अनेक मुलाकातों के अलावा यह हमारी चौथी वीडियो कॉन्फ्रेंस है और निकट भविष्य में एक और वीडियो कॉन्फ्रेंस भी होने वाली है। इन वीडियो कॉन्फ्रेंस की सबसे बड़ी बात है कि हम दोनों देशों के सहयोग के प्रोजेक्ट का शुभारंभ या उद्घाटन किसी वीआईपी विजिट के मोहताज नहीं है। एक्सलेंसी, जब भी हम कनेक्टिविटी की बात करते हैं तो मुझे हमेशा आपके 1965 के पहले की कनेक्टिविटी बहाल करने के विजन का ख्याल आता है और मेरे लिए बहुत प्रसन्नता का विषय है कि हम पिछले कुछ वर्षों में लगातार इस दिशा में एक के बाद एक कदम उठा रहे हैं। आज हमने अपनी पावर कनेक्टिविटी बढ़ाई है और रेलवे कनेक्टिविटी को और अधिक गहन करने के लिए दो प्रोजेक्ट शुरू किए हैं। 2015 में जब मैं बांग्लादेश आया था तब हमने बांग्लादेश को 500 मेगावाट की अतिरिक्त बिजली आपूर्ति करने का निर्णय लिया था और इसके लिए पश्चिम बंगाल से बांग्लादेश का ट्रांसमिशन लिंक काम में लिया जा रहा है। इस काम को पूरा करने में सहयोग के लिए मैं मुख्यमंत्री सुश्री ममता बनर्जी का भी अभिनंदन करता हूं। इस प्रोजेक्ट पूरा होने से अब 1.16 गीगावाट बिजली भारत से बांग्लादेश को सप्लाई की जा रही है।
मैं समझता हूं कि मेगावाट से गीगावाट का ये क्वांटम जंप हमारे संबंधों के सोनाली अध्याय का प्रतीक है। रेलवे के क्षेत्र में भी हमारी कनेक्टिविटी लगातार बढ़ रही है। इसमें बांग्लादेश की आंतरिक कनेक्टिविटी और भारत के साथ कनेक्टिविटी हमारे सहयोग के प्रमुख पहलू है। अखौड़ा अगरतला की रेल कनेक्टिविटी का काम पूरा होने पर हमारी क्रॉस बॉर्डर कनेक्टिविटी में एक और कड़ी जुड़ जाएगी। इस प्रोजेक्ट में सहयोग के लिए मैं मुख्यमंत्री श्री विप्लव कुमार देव का भी अभिनंदन करता हूं। प्रधानमंत्री शेख हसीना जी ने बांग्लादेश के विकास के लिए महत्वाकांक्षी लक्ष्य तय किए हैं। 2021 तक मिडिल इनकम कंट्री बनाना और 2041 तक 2014 तक डेवलप कंट्री बनाने के उनके विजन को साकार करने में सहयोग करना हमारे लिए गर्व का विषय है। मुझे पूरा विश्वास है कि जैसे जैसे हम अपने संबंध बढ़ाएंगे और लोगों के बीच रिश्ते मजबूत करेंगे, वैसे वैसे हम विकास और समृद्धि के नए आसमान भी छुएंगे। इस काम में सहयोग के लिए और आज के इस कार्यक्रम में उपस्थिति के लिए मैं प्रधानमंत्री शेख हसीना जी का और पश्चिम बंगाल तथा त्रिपुरा के मुख्यमंत्रियों का हृदयपूर्वक आभार प्रकट करता हूं। आज ठेके आमरा आरो काछे एलाम हमादेर संपर्क को आरो गोवीर होलो। धन्यवाद। Thank you, sir. Excellencies, ladies and gentlemen, this brings us to the close of this inauguration ceremony. I would like to thank our very distinguished guests, the Prime Minister of Bangladesh, Prime Minister Modi ji, the foreign ministers of Bangladesh and India, the Honorable Chief Ministers of Bengal and Tripura for joining us this afternoon. Thank you. Namaskar. কেমন ভালো ভালো আছেন? হ্যালো, ভালো আসবো আপনার কাছে। তো বাংলাদেশে কবে আসবেন? আসবো, আমি কোনো একটা কার্যক্রম বানিয়ে আসবো। আমি বলেছিলাম আপনাকে যে আপনার কাছে প্রথম আসবো, আপনার কাছে আসবো। হ্যাঁ নিশ্চয়ই, আমি অপেক্ষা করে আছি। আসবো। তো ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন। জি কেমন আছেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি ভালো থাকবেন? যে খুব ভালো হলো, একটা একটা বিরাট কাজ হলো। আর ওই 1000 মেগাওয়াটের জন্য আমি আশা করি পুজো শারদ দিয়ে শুভেচ্ছা। অনেক আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আর জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আর বাংলাদেশে আবার আসেন বেড়াতে, সেটাই চাই। আপনি জিতুন, আমরা আসবো আবার। ধন্যবাদ। আমরা আমাদের আমাদের যারা থাকলে তারা কই। মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুমতি নিয়ে আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা একটা চমৎকার সংলাপ শুনলাম। এখানে ভারতের মাননীয় হাই কমিশনার শ্রী হর্ষবর্ধন সিংরা উপস্থিত আছেন এবং আপনার ক্যাবিনেটে অনেক গুরুত্বপূর্ণ সদস্যবৃন্দ আছেন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন মাননীয় উপদেষ্টা উপস্থিত আছেন, সংসদীয় কমিটির সভাপতিবৃন্দ উপস্থিত আছেন, মাননীয় সংসদ সদস্য বৃন্দরা উপস্থিত আছেন। তারা আপনারা সবাই স্যার বিকেলে আবার পার্লামেন্টে গিয়ে অংশগ্রহণ করবেন।
এবং আমার সহকর্মীরা আছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সাথে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে ভিডিও কনফারেন্সিং হলো, তার মাধ্যমে বেড়ামারা কুষ্টিয়ায় নবনির্মিত 500 MWHBDC সেকেন্ড ব্লক এবং বাংলাদেশ রেলওয়ের কুলাউড়া শাহবাজপুর সেকশন পুনর্বাসন ও আকাউড়া আগরতলা ডুয়েল গেজ রেল সংযোগ নির্মাণ বাংলাদেশ অংশ শীর্ষক প্রকল্পদের শুভ উদ্বোধন উত্তর আমরা এই ভিডিও কনফারেন্সিংয়ে মত বিনিময় করব। এতে আকাউড়া, কুলাউড়া এবং বেড়ামারা প্রান্তে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমবেত আছেন, তারা আপনার সাথে মত বিনিময় করবেন। আকাউড়ার মাননীয় সংসদ সদস্য, মাননীয় আইনমন্ত্রী এখানে উপস্থিত আছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা শুরু করছি। প্রথমেই আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুণ্যস্মৃতির প্রতি, যিনি আমাদের জন্য স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে দিয়েছেন এবং রেকর্ড পরিমাণ কম সময়ের মধ্যে 1972 সালে দেশের জন্য একটি সংবিধান উপহার দিয়েছেন। আমাদের জন্য একটি পররাষ্ট্রনীতি তিনি তৈরি করে গিয়েছিলেন, যার মূল মন্ত্র ছিল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এই মূলনীতির উপর ভিত্তি করে প্রণীত বঙ্গবন্ধুর পররাষ্ট্রনীতি অতি দ্রুত অন্যান্য দেশের সাথে সদ্য স্বাধীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের রাখি বন্ধন রচনা করে ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আপনার নেতৃত্বে এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি উচ্চতর পর্যায়ে পরিণত হয়েছে। একটি নবীন দেশের নেতা হিসাবে আমাদের জাতির পিতা দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি করার কাজে অসাধারণ ব্যক্তিত্ব, অবিচল দৃঢ়তা, বুদ্ধিমত্তা এবং বাগ্মিতার কারণে তাকে জাতিসংঘ সহ বিভিন্ন পর্যায়ে বিশ্ব নেতা হিসাবে বরণ করে নেয়। আমরা কিউবার প্রয়াত নেতা ফিডেল কাস্ট্রোর মুখে বঙ্গবন্ধু সম্পর্কে শুনেছিলাম, তিনি বলেছিলেন, আমি হিমালয় দেখিনি তবে শেখ মুজিবকে দেখেছি, ব্যক্তিত্ব ও সাহসে এ মানুষটি হিমালয়ের সমান, এভাবে আমি হিমালয় দেখারই অভিজ্ঞতা অর্জন করলাম। আমি উদ্ধৃতিটি গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কুষ্টিয়ার ভেড়ামারা দিয়ে 500 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন এবং বাংলাদেশ রেলওয়ের কুলাউড়া শাহবাজপুর সেকশন পুনর্বাসন এবং আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেল সংযোগ প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেয়া বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভূয়সী প্রশংসা করেছেন। চলে যাচ্ছি পরের খবরে। বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা। বেগম জিয়ার সুচিকিৎসা ও কারামুক্তির দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে দলের মানববন্ধন কর্মসূচিতে এ মন্তব্য করেন তারা। কারামুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধন পরিণত হয় সমাবেশে। এ সময় তফসিল ঘোষণার আগেই সংসদ ভেঙে দিয়ে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। বেগম জিয়ার মুক্তি দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি আয়োজিত মানববন্ধন কর্মসূচি জনসমাগমে যেন রূপ নাই জনসভায়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেন এ কর্মসূচিতে। সোমবার বেলা 11টা থেকে কর্মসূচি শুরুর কথা থাকলেও আধা ঘন্টা আগেই কর্মী সমাগমে যান চলাচল অনেকটাই বন্ধ হয়ে যায় তোপখানা রোডে। দলীয় চেয়ারপারসনের মুক্তির দাবি সম্বলিত ব্যানার, প্ল্যাকার্ড ও ফেস্টুন হাতে স্লোগান দেন কর্মী সমর্থকরা। জনাকীর্ণ এ কর্মসূচিতে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। বেগম জিয়াকে রাজনৈতিক উদ্দেশ্যে কারাবন্দী করে রাখা হয়েছে বলে মন্তব্য করেন তারা। তফসিল ঘোষণার আগেই সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান দলটির শীর্ষ নেতারা। সংসদ ভেঙে দিয়ে সারা বিশ্ব আজকে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন চায়। বেগম খালেদা জিয়াকে ছাড়া, বিএনপিকে ছাড়া কোনো
জনগণ আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলে মন্তব্য করে দলের মহাসচিব বলেন, গ্রহণযোগ্য নির্বাচন চাইলে অবশ্যই বেগম জিয়াকে মুক্ত করে দিতে হবে। এই সরকারকে চলে যেতে হবে, তাদের দিন শেষ হয়ে এসেছে, জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই আওয়ামী লীগ আমাকে দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এই দেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না জনগণের কাছে যদি দেশ নেত্রী কারাগারে থাকেন। সুতরাং সবার আগে যে কাজটি করতে হবে, যেটা আমরা বলেছি যে দেশ নেত্রীকে মুক্তি দিয়ে বেগম জিয়ার মুক্তি ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন নিয়ে তালবাহানা হলে জাতীয় ঐক্য গড়ে তা আদায় করা হবে বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা। এদিকে বেগম জিয়ার মুক্তি দাবিতে দেশের বিভিন্ন স্থানে শান্তিপূর্ণ মানববন্ধন হলেও পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে গাজীপুরের কর্মসূচি। সেখান থেকে 7 নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। ব্যুরো প্রতিবেদক ও জেলা প্রতিনিধিদের তথ্য ছবি নিয়ে রিপোর্ট। সোমবার সকালে গাজীপুরে দলীয় কার্যালয়ের সামনে মানববন্ধন করেন জেলা বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে মানববন্ধনে বাধা দেয় পুলিশ, পরে লাঠিচার্জ করলে পণ্ড হয়ে যায় কর্মসূচি। সেখান থেকে দলটির কেন্দ্রীয় নেতা রিয়াজুল হান্নান ও কাউন্সিলর হান্না মিয়া সহ 7 নেতাকর্মীকে আটক করে পুলিশ। চট্টগ্রাম নগরীর দলীয় কার্যালয়ের সামনে মানববন্ধন করেন মহানগর বিএনপির নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়াকে মুক্তি এবং পুলিশের ধরপাকড় বন্ধ না হলে চট্টগ্রাম থেকে সরকার পতনের আন্দোলন শুরু হবে বলে জানান তারা। বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া যাবে না। আমরা সমস্ত নেতাকর্মীরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা রাস্তায় খুলনা নগরীর দলীয় কার্যালয়ের সামনে মানববন্ধন করেন জেলা ও মহানগর বিএনপির নেতাকর্মীরা। বেগম জিয়ার মুক্তি না দিলে কঠোর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে মানববন্ধন করেন মহানগর ও জেলা বিএনপির নেতাকর্মীরা। বক্তারা কারাগারের ভেতরে আদালত স্থাপন করে খালেদা জিয়াকে বিচার করার সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ জানান। এছাড়া কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে টাঙ্গাইল ও জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রওজে জাবিদা ঐশী, সময় সংবাদ। নির্বিচারে নয়, আন্দোলনের নামে দেশে যারা সহিংসতা ও হত্যাকাণ্ড চালাচ্ছে তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে কুষ্টিয়া পৌরসভা মিলনায়তনে এক সেমিনার শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। নানা কারণে বিএনপি হতাশায় ভুগছে বলেও মন্তব্য করেন হানিফ। বিএনপি এখন একটি হতাশায় নিমজ্জিত একটি দলে পরিণত হয়েছে। তথাকথিত আন্দোলনের নামে সারা দেশে সহিংসতা, নাশকতা এবং হত্যা করেছিল, সেই সমস্ত মামলায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করলেই বিএনপিরা এই ধরনের মিথ্যাচার করে আসে। পুলিশ প্রশাসন তাদেরকে সরকারের পক্ষ থেকে কঠোর নির্দেশনা আছে, কোনো নিরীহ ব্যক্তি যাতে হয়রানি না হয় সে ব্যাপারে সতর্ক থাকার জন্য। এর বাইরে যদি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকে সেটা যদি কেউ দিতে পারে অবশ্যই সরকারের পক্ষ থেকে এটাকে উদ্যোগ নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সরকার আন্তরিক বলে জানিয়েছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক শোক সভায় এ কথা বলেন তিনি। বেগম জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি নোংরা রাজনীতি করছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই নেতা। বেগম জিয়া তো রাজনৈতিক কারণে গ্রেপ্তার হন নাই। বেগম জিয়া আদালত কর্তৃক অর্থ আত্মসাতের, এতিমের অর্থ আত্মসাতের অপরাধে শাস্তিপ্রাপ্ত হয়ে তিনি কারাগারে আছেন। বর্তমান সরকার দায়ের করে নাই, এই মামলা দায়ের করেছে তার পছন্দের মানুষরা। যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিল তখন এই মামলা করা হয়েছিল, সেই মামলা তারা 10 বছর প্রলম্বিত করেছে, করে সেই মামলায় শাস্তিপ্রাপ্ত হয়েছে। তো তাকে মুক্তি পেতে হলে আদালতের মাধ্যমেই মুক্তি পেতে হবে। 30 অক্টোবরের পর যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এই কথা জানান তিনি। বলেন, তফসিল ঘোষণার পর প্রায় 7 লাখ ভোট গ্রহণ কর্মকর্তার তালিকা প্রকাশ এবং তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এছাড়া 25শে সেপ্টেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে ভোটার তালিকার সিডি পাঠানো হবে বলেও জানান ইসি সচিব। 30 অক্টোবরের পর থেকে কাউন্টডাউন শুরু হবে।
এবং 30 অক্টোবরের পরে যে কোনো দিন তফসিল ঘোষণা হতে পারে। তফসিল ঘোষণা করার পরেই কিন্তু আমাদের এই ভোট গ্রহণ কর্মকর্তাদের তালিকাটা আমরা প্রণয়ন করে থাকি। 7 লক্ষের মতো ভোট গ্রহণ কর্মকর্তা আমাদের প্রয়োজন হতে পারে। গোপনীয় বিষয় নয়, আরপিও সংশোধন প্রস্তাব ভেটিং অনুমোদন হলে স্বাভাবিকভাবে এটা মন্ত্রিসভায় পার্লামেন্টে এটা পাশ হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগেই বড় ধরনের নাশকতার পরিকল্পনা নিয়ে মাঠে নামছে জামায়াত শিবির। তারা পুলিশের ওপর লাগাতার হামলা চালাতে পারে বলে তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সংগঠিত হওয়ার ক্ষেত্রে আগের ধরন পাল্টে তারা জঙ্গিদের অনুকরণে টেলিগ্রামের মতো বিভিন্ন মোবাইল অ্যাপস ব্যবহার করছে। সম্প্রতি শিবিরের বিভিন্ন আস্তানায় অভিযান চালিয়ে এ সংক্রান্ত বেশ কিছু নথিপত্র জব্দ করেছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন কমল দে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা কিংবা না করা দু ব্যাপারই প্রস্তুতি নিয়ে রাখছে জামায়াত শিবির, আর প্রস্তুতির পুরোটাই নাশকতা নির্ভর। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে শিবিরের বেশ কটি আস্তানায় অভিযান চালিয়েছে পুলিশ, গ্রেপ্তার করা হয়েছে 100-এর বেশি নেতা কর্মীকে, জব্দ করা হয়েছে শিবিরের সাংগঠনিক গুরুত্বপূর্ণ নথিপত্র। আর এসব নথিপত্রে উঠে এসেছে শিবিরের নির্বাচন কেন্দ্রিক নানা পরিকল্পনা। আগে মসজিদ, মেস কিংবা গোপন স্থানে তারা সংগঠিত হলো, এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিতে ব্যবহার করছে টেলিগ্রাম সহ নানা ধরনের মোবাইল অ্যাপস। পুলিশ অভিযান পরিচালনা করছে এই পুলিশের এই মনোবলকে ভেঙে দেওয়ার জন্য, এবং পুলিশের মনোবল ভাঙলে জনগণের মনোবল ভাঙবে সেই উদ্দেশ্যে তারা হামলার প্ল্যান করেছিল। বিভিন্ন জঙ্গি সংগঠন যে টাইপের অ্যাপস গুলো ইউজ করতো আমরা পেলাম, জামাত শিবির এই অ্যাপস ইউজ করতেছে। মূলত নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করে ক্ষমতাসীন সরকারকে চাপের মুখে রাখার জন্য শিবির এ ধরনের নাশকতার পরিকল্পনা করছে বলে মনে করছেন এই শিক্ষাবিদ। নির্বাচন কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করা, দেশের জনগণকে আতঙ্কিত করা, এবং তাদের যে অস্তিত্বটা আছে সেটি জানান দেওয়ার জন্য তারা এই নাশকতাটুকু করতে পারে। শিবিরের গোপন নথি অনুযায়ী আগামী অক্টোবর মাসে নির্বাচনকালীন সরকার গঠন হওয়ার পরে মাঠে নামবে তারা। এই অবস্থায় সক্রিয় শিবির কর্মীদের তালিকা তৈরি করছে পুলিশ প্রশাসন। জামাত শিবিরে যারা আছে সক্রিয় এবং তারা কি ধরনের নাশকতা করতে পারে এটা আমাদের মানে অ্যাসেস করা হচ্ছে, এবং আমাদের সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি নগরীর সদরঘাট থানা এলাকার একটি আস্তানা থেকে শিবিরের 48 জন সক্রিয় শীর্ষ নেতার পাশাপাশি চট্টগ্রামের অন্তত 400 নেতা কর্মীর ঠিকানা সম্বলিত একটি তালিকা পেয়েছে পুলিশ। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম। নির্বাচন সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধে সতর্ক ব্যবস্থা নিয়েছে বিজিবি। সকালে বিজিবি সদর দপ্তরে সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ শাফিনুল ইসলাম। নির্বাচনের সময়ে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় বিজিবি সদস্যদের প্রস্তুত রাখা হবে বলেও জানান তিনি। নির্বাচন সময় যেন আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করতে পারি আমাদের যে কোনো কাজে, সেই জন্য আমরা ওই সময় আমাদের সমস্ত প্রশিক্ষণ বন্ধ রাখব। ওই সময় আমাদের একান্ত প্রয়োজন ছাড়া লোকজন ছুটিতে থাকবে না। ওই সময় আমরা বিভিন্ন যেসব কার্যাবলী আছে সেগুলির মাত্রা কমিয়ে দেব, যেন আমরা আমাদের বেশি পরিমাণ জনবল আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনে যেন নিয়োজিত করতে পারে। সময় সংবাদে আরো থাকছে, গাজীপুরে হত্যা মামলায় 7 জনের ফাঁসির আদেশ, অপর একজনের 5 বছরের কারাদণ্ড, 2 জন পলাতক। দেশের মোটরসাইকেল শিল্পকে প্রসারিত করা এবং বিশ্বমানের মোটরসাইকেল উৎপাদনের লক্ষ্যে মোটরসাইকেল শিল্প উন্নয়ন নীতিমালা 2018 এর খসড়ার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। খসড়া আইনে মোটরসাইকেল উৎপাদনের লক্ষ্যমাত্রা 2021 সালে 5 লাখ এবং 2027 সালে 10 লাখ নির্ধারণ করা হয়েছে। সেই সঙ্গে এ শিল্পে 2027 সালের মধ্যে 15 লাখ কর্মস্থানের সুযোগ তৈরির কথা বলা হয়েছে। বৈঠকে বাংলাদেশ শিশু একাডেমি আইন 2018 এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এছাড়া বাংলাদেশ প্রকৌশল গবেষণা কাউন্সিল আইন 2018 মন্ত্রিসভায় উত্থাপিত হলেও এটি অনুমোদন না দিয়ে আরও পরীক্ষা নিরীক্ষার জন্য 4 জন মন্ত্রীকে সদস্য করে একটি কমিটি গঠন করা হয়েছে।
মোটরসাইকেল শিল্প উন্নয়ন নীতিমালা 2018 মন্ত্রিসভা নীতিগত অনুমোদন দিয়েছে। একটা লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে, মোটরসাইকেলের উৎপাদন 2021 সালের মধ্যে কমপক্ষে 5 লাখ এবং 2027 সালের মধ্যে 10 লাখে উন্নীত করা, এই দেশীয় প্রযুক্তির মাধ্যমে স্থানীয় আন্তর্জাতিক বাজারে মানসম্মত মোটরসাইকেল সরবরাহ করা হচ্ছে মূল উদ্দেশ্য। আর মোটরসাইকেল শিল্প থেকে জিডিপির অবদান বর্তমানে 0.5%, এটাকে 2025 সালের মধ্যে 2.5% উন্নীত করার একটা টার্গেট দেওয়া হয়েছে। আর মোটরসাইকেল খাতে প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান 5 লাখ থেকে বাড়িয়ে 2027 সালের মধ্যে 15 লাখে উন্নীত করা। দেখছেন সময় সংবাদ। ক্লিক সিলিং ফ্যান, এ হাওয়া ছড়িয়ে যাবে সবখানে। তথ্য প্রযুক্তি আইনের মামলায় আলোকচিত্রী শহীদুল আলমের জামিন আবেদন বিচারিক আদালতকে আগামীকালের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি রেজাউল হক ও বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে শহীদুল আলমের জামিন আবেদনের শুনানি করতে বিব্রত বোধ করেন হাইকোর্টের অন্য একটি বেঞ্চ। গত 5 আগস্ট রাজধানীর ধানমন্ডি এলাকার দেজ বাসা থেকে আলোকচিত্রী শহীদুল আলমকে আটক করা হয়। 6 আগস্ট তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা করা হয়। আদালত অবশ্যই বললো যে আগামীকাল যেহেতু সেশন কোর্টের কাছে তারিখ নির্ধারণ করা আছে, সেখানে আমরা যাতে মুভ করি, এবং ওনারা নির্দেশ দিলেন যে আগামীকালকের মধ্যেই ওই সেশনস কোর্টে যে আবেদনটা আছে সেটা আগামীকালের মধ্যেই যেন নিষ্পত্তি করা হয়, এই নির্দেশটা আমরা পেয়েছি। আমরা আগামীকাল সেশনস কোর্টে অবশ্যই যাব। গাজীপুরে ব্যবসায়ী মিলন হত্যা মামলায় 7 জনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। এছাড়া হত্যাকাণ্ডে সহায়তার দায়ে অপর একজনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সকালে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এ কে এম মিনামুল হক এ আদেশ দেন। দণ্ডপ্রাপ্তদের মধ্যে 2 জন পলাতক রয়েছে। মামলার বিবরণে জানা যায়, 2011 সালের 26 ফেব্রুয়ারি ভাওয়াল জাতীয় উদ্যানের গেটের কাছে রাজেন্দ্রপুর এলাকায় ব্যবসায়ী মিলনকে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় জয়দেবপুর থানায় মামলা করেন নিহতের মামা। তদন্ত শেষে 10 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ। যুক্তিতর্ক ও শুনানি শেষ হওয়ায় আজ মামলার রায় ঘোষণা করেন বিচারক। সময় সংবাদে আরো থাকছে, জ্বালানি তেলের দাম বৃদ্ধি ও রুপির মান কমার প্রতিবাদে কংগ্রেসের ডাকে ভারত জুড়ে চলছে বন্ধ। সড়ক ও রেল যোগাযোগ বন্ধ, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সমর্থন। ইলিশের পূর্ণাঙ্গ জিন রহস্য উন্মোচন নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজাল। একই সঙ্গে এই উদ্ভাবনের দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের 2 দল গবেষক। কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের অভিযোগ, যথাযথ তথ্য প্রমাণাদি দাখিল না করেই ইলিশের পূর্ণাঙ্গ জিন রহস্য উন্মোচনের দাবি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। এ অবস্থায় ঢাকার গবেষকরা দাবি থেকে সরে না এলে আইনি প্রক্রিয়া যাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হারুনুর রশিদকে সঙ্গে নিয়ে শুভ খানের রিপোর্ট। গেল 8 সেপ্টেম্বর দেশের 2টি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকের জাতীয় মাছ ইলিশের জীবন রহস্য উন্মোচনের খবর। একই দিন সংবাদ সম্মেলন করে ইলিশের জীবন রহস্য উন্মোচনের দাবি করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকও। এ নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজালের। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, 2015 সালে গবেষণা কাজ শুরু করে 2017 সালের 25 অগাস্ট আন্তর্জাতিক জিনোম ডাটাবেস ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশন থেকে স্বীকৃতি পেয়েছেন তারা। আমাদের যে আবিষ্কারটি জাতীয়ভাবে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আমরা এটি সেমিনারে উপস্থাপন করেছি, তারপরে আমেরিকাতে ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমরা উপস্থাপন করেছি। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, গেল বছরের 10 সেপ্টেম্বর থেকে কাজ শুরু করেছেন তারা। গবেষণার বেশিরভাগ কাজ হয়েছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ায়। তবে আন্তর্জাতিক জিনোম ডাটাবেস ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশন থেকে নিবন্ধন নেননি তারা। গবেষণার তথ্য প্রকাশ করলে পেটেন্ট বা মেধাস্বত্ব হাতছাড়া হয়ে যাবে বলে দাবি গবেষকদের। জিনোম সিকোয়েন্স নিয়ে কাজ করা বিজ্ঞানীরা বলছেন, জিনোম সিকোয়েন্স পেটেন্ট করা যায় না। তাদের যে ডিসকভারি এটা কোনো প্যাটেন্টেবল না। এগ্রিকালচার ইউনিভার্সিটি তাদের অ্যাক্সেশন নাম্বার পেয়েছে, এটা কিন্তু সারা জীবনই ওখানে থাকবে।
কাজে অন্যরা যদি আবার ইলিশের জেনোম সিকোয়েন্সিং করে, যদি এই সিকোয়েন্স এর চেয়ে ডিফারেন্ট না হয়, এনসিবিআই এটা আর পাবলিশও করবে না। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকদের ইলিশের জীবন রহস্য উন্মোচনের দাবিকে ভিত্তিহীন বলছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। আমরা বিভিন্ন আন্তর্জাতিক যে ডেটাবেজ আছে সেখানে সার্চ করে দেখেছি, এখানে কোনো ধরনের তাদের তথ্য আমরা পাইনি। এটি আমাদের যে আবিষ্কারের ক্রেডিটটাকে হাইজ্যাক করার অপচেষ্টা করা হয়েছে। এটা দেখে যদি বিভ্রান্ত সৃষ্টি করে, আমাদেরকে যদি হেওয়ার চেষ্টা করে, এরপরে আইনের ব্যবস্থা নিতে বিশ্ববিদ্যালয় কোনো পিছপা হবে না। তবে ভবিষ্যতে যাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত বিতর্ক তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ গবেষণা সংশ্লিষ্টদের। শুভ খান, সময় সংবাদ, ঢাকা। মৌলভীবাজার এক আসনে সরব হয়ে উঠেছে জাতীয় নির্বাচন কেন্দ্রিক রাজনীতি। মাঠে নেমেছেন রাজনৈতিক দলের একাধিক সম্ভাব্য প্রার্থী। জনপ্রতিনিধি নির্বাচনে ভোটাররা চাইছেন সৎ ও জনবান্ধব প্রার্থী। এক্ষেত্রে আওয়ামী লীগ বলছে শাহবাজপুর রেললাইন সহ কাঙ্ক্ষিত উন্নয়ন প্রতিশ্রুতি বাস্তবায়ন হওয়ায় আবারও জয় পাবে নৌকার প্রার্থী। আর আসন দখল করতে সুষ্ঠু নির্বাচনের দাবি বিএনপির। জেলা প্রতিনিধি শাহ ওলিদুর রহমানের তথ্য ছবিতে রিপোর্ট। পাথারিয়া পাহাড়, মাধবকুণ্ড ও সুগন্ধি আগর আতর শিল্পখ্যাত উপজেলা বড়লেখা ও জুড়ি নিয়ে মৌলভীবাজার এক আসন। এই আসনটিতে বরাবরই আওয়ামী লীগের আধিপত্য। 2014 সালের নির্বাচন সহ এ পর্যন্ত 6 বার জয় পেয়েছেন নৌকার প্রার্থী। এ অবস্থায় একাদশ সংসদ নির্বাচন ঘিরে মাঠে তৎপরতা বেড়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের। কৌশলী প্রচারণা সহ দলের কেন্দ্রে লবিং চালাচ্ছেন মনোনয়ন প্রত্যাশীরা। তবে নির্বাচনের আগে একক প্রার্থী চূড়ান্ত করেই আসন দখলে রাখতে চায় ক্ষমতাসীন দলটি। বৃহত্তর দাবি যেটা ছিল শাহবাজপুর রেল লাইন চালু করা, সেই শাহবাজপুর রেল লাইনের কাজ শুরু হয়ে গেছে। আরও যে সকল কাজ পড়লেখার পাশে প্রত্যাশা ছিল সেই সকল কাজ আমরা অনেকটা করে ফেলেছি। 1996 সালের ফেব্রুয়ারিতে বিতর্কিত নির্বাচন ছাড়া শুধু 2001 সালে জয় পায় বিএনপি। রাজনৈতিক নানা কারণে ভোটের মাঠে পিছিয়ে থেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দলটির নেতারা। অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যদি দেশে হয় এবং মানুষ যদি ভোটকেন্দ্রে যাইতে পারে, তাহলে প্রতিফলন দেখবা যে বিএনপি বিপুল ভোটে বিজয়ী হইবে। শুধু রাজনৈতিক দল নয়, ভোটের আলোচনায় ব্যস্ত সাধারণ মানুষও। জনপ্রতিনিধি নির্বাচনে জনবান্ধব প্রার্থী খুঁজছেন তারা। আমাদের রাস্তাঘাট উন্নয়নে বা শিক্ষা সংস্কৃতি যে কোনো খাস করবে তারাই আমরা ভোট দিই। এখানে আগর আত্মর শিল্প সে এগুলা নিয়ে বেশ কাজ চলতেছে, এই সমর্থন যে করে আমরা সেই ধরনের একজন লোককে প্রার্থী হিসাবে চাই, যে উন্নয়ন করবে এবং সুখ দুঃখে যাকে আমরা পাশে পাবো তাকে আমরা আগামী নির্বাচনে ভোট দিব। দুই উপজেলার একটি পৌরসভা ও 20টি ইউনিয়ন নিয়ে গঠিত মৌলভীবাজার এক আসনে ভোটার প্রায় 2,32,000। সময় সংবাদ, মৌলভীবাজার। রাজধানীর পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা আনতে নির্দিষ্ট বাস রুট ও কোম্পানির মাধ্যমে বাস পরিচালনা প্রকল্প বাস্তবায়নে গঠিত কমিটি চলতি মাসেই কাজ শুরু করবে, জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাইদ খোকন। সকালে নগর ভবনের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের জন্য গতকাল মেয়র সাইদ খোকনকে আহ্বায়ক করে 10 সদস্যের কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার একটি প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে যানজট নিরসনে এবং গণপরিবহনে শৃঙ্খলা ফিরিয়ে আনবার জন্য বাস রুট রেশনালাইজেশন এবং কোম্পানির মাধ্যমে বাস পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই সিদ্ধান্তকে বাস্তবায়িত করবার জন্য 10 সদস্যের বিশিষ্ট একটি কমিটি গঠন করেছেন। এ মাসের শেষ সপ্তাহে এই কমিটির প্রথম সভা দিয়ে আমাদের যাত্রা শুরু করব। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিদ্যুৎ সঞ্চালন লাইন দুদেশের সম্পর্কে সোনালী প্রতীক, মন্তব্য নরেন্দ্র মোদীর। আগামীতে দুদেশের সম্পর্কে নতুন মাইল ফলক, বললেন শেখ হাসিনা। বেগম জিয়ার মুক্তি ছাড়া নির্বাচন হতে দেবে না বিএনপি, ঘোষণা দলের শীর্ষ নেতাদের। কারামুক্তির দাবিতে মানববন্ধন পরিণত হলো সমাবেশে। বেগম জিয়ার মামলা রাজনৈতিক নয়, তার মুক্তি আদালতের উপর নির্ভর করছে, বললেন আওয়ামী লীগ নেতারা। হতাশায় পড়ে বিএনপি মিথ্যাচার করছে বলে মন্তব্য। অক্টোবরের পর যে কোনো দিন তফসিল, জানালেন ইসি সচিব। 25 সেপ্টেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে পৌঁছে যাবে ভোটার তালিকা।
এবং জাতীয় নির্বাচনের আগেই বড় ধরনের নাশকতার পরিকল্পনা জামায়াত শিবিরের। তথ্য পুলিশের সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধে সতর্ক বিজিবি। এই ছিল এখনকার মতো। যেকোনো খবর পেতে ভিজিট করুন সময় নিউজ ডট টিভি। যেকোনো বাংলানিকো রবি নম্বর থেকে সময় সংবাদের খবর, অনুষ্ঠান সম্পর্কে জানতে এবং যেকোনো তথ্য সময় সংবাদকে জানাতে ডায়াল করুন 16242 নম্বরে। এছাড়া এই মাত্র পাওয়া খবর আপনার মোবাইলে পেতে SMS করুন স্টার্ট স্পেস বিএন লিখে পাঠিয়ে দিন 16242 নম্বরে। সঙ্গে থাকুন সময়।